নমস্কার বন্ধুরা, আমি মিঠুন আর তোমরা দেখছো 3 বেঙ্গলি। আজকে আমি আমার চ্যানেলে তোমাদেরকে শেখাবো কি করে এমআই এর একটি পাওয়ার ব্যাংক আছে আমার, এই পাওয়ার ব্যাংকের চার্জ নিচ্ছে না। ঠিক আছে, এখানে 4টা ঘাট চার্জ হয়, ফুল চার্জ। তার মধ্যে একটাতেই ব্লিকিং করছে বারবার লাইট, কিন্তু ফুল চার্জ হচ্ছে না। তো এই সমস্যা হলে তোমরা কি করে ঠিক করবে, এবং এর পাশাপাশি যে কোনো পাওয়ার ব্যাংক হোক যেটাতে চার্জ হচ্ছে না বা এই সমস্যা হচ্ছে, সেগুলো তোমরা কী করে ঠিক করবে সেটা কিন্তু এই টিক্সের মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো চলো শুরু করি আজকের ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। চলো লেটস স্টার্ট। প্রথমে দেখতে পাচ্ছ আমার কাছে, পাওয়ার ব্যাংকটি আছে, এবং এই পাওয়ার ব্যাংকটির যে চার্জ প্রবলেম সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটাই লাইট জ্বলছে। এরকম সারা রাত্রি যে চার্জে দিয়ে রাখি তবুও এই একটা লাইটই জ্বলছে, এক থেকে দুটো হচ্ছে না এবং কোনো চার্জও উঠছে না। তো এই সমস্যাটার সমাধান কী করে করবো? এর আগে আমার এই সমস্যাটা হয়েছিল যখন আমি এটা ঠিক করেছিলাম। দেখো পিছনে একটা ঢাকনা থাকে, সেই ঢাকনাটা খোলা, এবং এই ঢাকনাটা কিন্তু খোলা আছে। তো তোমরা প্রথমে পিছনে যে ঢাকনা থাকে সেই ঢাকনাটা প্রথমে দুদিকে ঢাকনা দুটো খুলে নেবে। খোলার পরে এটাকে বের করার জন্য এখানে এভাবে চারিদিকে এটাকে হালকা বাইরের দিকে প্রেস করলে কিন্তু এই ঢাকনাটা খুলে যাবে। এইভাবে নিয়ে কিন্তু এভাবে টান দিতে হবে। টান দিলে কিন্তু এটা পুরোটা প্লেটটা একদম সামনের দিকে বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ আসলে এটা আমার। এবার এই ব্যাটারিটা যে দেখতে পাচ্ছ এখানে, এটা কিন্তু খুলতে হবে। এখানে ঘাট সিস্টেম করা আছে, এই ঘাট থেকে তোমাদেরকে এই বোর্ডটাকে খুলতে হবে। এদিকে একটা ঘাট আছে আর এদিকে একটা ঘাট আছে, এই দুটো ঘাট থেকে এই বোর্ডটাকে তোমাদের খুলতে হবে। এই যে খুলে গেল বোর্ড। এবার এই ব্যাটারিটাকে তোমাদের এখান থেকে খুলতে হবে। এই হলো আমাদের ব্যাটারি আর এই হলো আমাদের বোর্ড। এবার এই দুটো ব্যাটারি আর এই বোর্ডের মাঝখানে দেখো কানেকশন দেওয়া আছে। দেখো আগেও সমস্যা হয়েছিল আমার, এই কানেকশনটা ছিঁড়ে গিয়েছিলো এখানে, যে কারণে আমি কিন্তু এটাকে ঝালাই করে একদম তার দিয়ে ঝালাই করে নিয়েছি। এবার সেম পজিশান দেখো এবার এখানে হয়েছে। তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, দেখো এই দেখো আমার কিন্তু এই কানেকশানটা কিন্তু মানে 99% ছিঁড়ে গেছে। এদিক থেকেও ছিঁড়ে, আবার এদিক থেকে ছিঁড়ে, একটু শুধু ঝুলে আছে, যে কারণে চার্জ এক ঘাট ব্লিকিং করা তো দেখাচ্ছে, কিন্তু ব্যাটারিটা কিন্তু চার্জ হতে পারছে না। তো আমাদের কি করতে হবে? আমাদের এই কানেকশানটা আমাদেরকে আবার পুনরায় জুড়তে হবে। এই দেখো খুলেই গেল, দেখেছো, একটু শুধু লেগেছিল। তো আমাদের এইখান থেকে আর এই জায়গাটায় ঢালাই করে কানেকশানটাকে আবার জুড়ে দিতে হবে। তো তোমরা কী করে করবে সেটা আমি লাইভ দেখাচ্ছি, দেখতে থাকো। প্রথমে এইখানটা একটা ঝালাই করতে হবে, তারপরে সেই তারটার সঙ্গে এই জায়গাটা ঝালাই করে নিতে হবে। এটাকে তুমি পুরোপুরি খুলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আর এটার আর কোনো প্রয়োজন নেই। দেখো এইখানে যে কানেকশানটা ছিল যেটা ছিঁড়ে গেছে, এখানে কিন্তু ঝালাই করার মতো যা পজিশন কিন্তু এখন আর নেই। একদম ছোট্ট একটা মাথা দেখা যাচ্ছে, ঝালাই করার মতো কিন্তু আমাদের কোনো পজিশন নেই, বা এখানে ঝালাই করলে সেটা থাকবেও না। তো আমাদের কী করতে হবে? এখানে একটা ফুটো করে নিতে হবে, ফুটো করে তারটাকে এর ভিতর দিয়ে প্রবেশ করাতে হবে। তো এটাকে আমরা ছোট্ট একটা আলপিন দিয়ে এই জায়গাটা আমরা ফুটো করে নিচ্ছি। একটু উঁচু করো। এই জায়গাটা আমরা ফুটো করে নিলাম। এবার দেখতে পাচ্ছ তোমরা ফুটোটা হয়েছে। এবার এইখানে আমাদের একটা রাং দিয়ে একটা ছোট তারকে আমাদের এখানে ঝালাই করে দিতে হবে।
তো দেখতে পাচ্ছ তো আমি কিন্তু এটা উঠিয়ে দিয়েছি, উঠিয়ে এইখানেই আমি এটা ঝালাই করি, কারণ ওটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। এখানে ঝালাই করে দিচ্ছি, এখানেই রাং লাগাই। সঙ্গে এই পাটটাকে এইখানে বসিয়ে ঢালাই করে দিলাম এবং এই জায়গাটাকে ভালো করে রং করে দিচ্ছি। তো আমাদের কাজ এখন মোটামুটি কমপ্লিট। এবার আমাদের চার্জ যদি দেখতে হবে যে চার্জটা ফুল হচ্ছে কি না। দেখো এখন 4টা দাগ অন্তত দেখাচ্ছে যে তার মধ্যে একটা কার্ডে চার্জ আছে, এটাও দেখাচ্ছিল না প্রথমে। তো চলো এটাকে চার্জ দিই তোমাদের সামনে। এটাকে প্লেটে বসাই, আবার যেমন যেভাবে সেট করা ছিল ঠিক একই রকমভাবে সেট হবে এখানে। এইবারে চার্জার তারটা লাগিয়ে দিচ্ছি। দেখেছো এই যে চার্জটা লাগানোর পরে যে প্রথমে 4টা দাগ দেখাচ্ছে সঙ্গে সঙ্গে, এই যে সেটা কিন্তু প্রথমে দেখাচ্ছিল না। তো চলো দেখি ফুল চার্জটা হোক, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, একটা কমপ্লিট হয়ে কিন্তু 2 নাম্বারটা ওটা শুরু হয়ে গেছে, মানে এটা পুরোটা ফুল চার্জ হয়ে যাবে। তো তোমরা দেখলে কী করে আমি খুব সহজেই আমার পাওয়ার ব্যাঙ্কটি কিন্তু ঠিক করে নিলাম। এই ধরনের সমস্যা তোমাদের সঙ্গে হতে পারে, তোমাদের পাওয়ার ব্যাঙ্কে যদি চার্জ একদমই না হয়, চার্জ উঠছেই না, তাহলে তোমরা কিন্তু পাওয়ার ব্যাঙ্কটি খুলে ভিতরে চেক করতে পারো যে কোথাও ব্যাটারির কালেকশন ছুটে আছে কিনা বা ছিঁড়ে আছে কিনা। তো চলো আজকের মধ্যে আসি। জয় হিন্দ।